হ্যালো, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আজ আমি শরৎকালের একটি দৃশ্য ড্রয়িং করেছি। কীভাবে সহজে এবং কম সময়ে এটি ড্রয়িং করে যায় সেটা আজ আমি আপনাদের দেখাবো। দুইটা ঘর এবং কাশফুল, শাপলা ফুল এবং কিছু ধান ক্ষেত দিয়ে এটি আমি আজ করে দেখাবো। ফার্স্টে আমি এটি পেন্সিল স্কেচ করে নিয়েছি এবং পরে কালার ড্রয়িং করেছি। পেন্সিল স্কেচ করার জন্য আমি 6B পেন্সিল ইউজ করেছি। তারপর নদী ড্রয়িং করেছি এবং নদীতে একজন মাঝি চালিয়ে এপার থেকে ওপারে যাচ্ছে সেটা ড্রয়িং করেছি। পেন্সিল স্কেচ কমপ্লিট করার পর আমি মার্কার দিয়ে সাইড দিয়ে দাগ টেনে নিব। মার্কার দেওয়ার সুবিধা হচ্ছে মার্কার দিলে দেখতে অনেক সুন্দর দেখায়। কালার ড্রয়িং করার জন্য আমি অ্যাক্রিলিক কালার ইউজ করেছি। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি পুরোপুরি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আমার চ্যানেলের সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। থ্যাংক ইউ সো মাচ।